স্মৃতির শৈশব। ইচ্ছে জাগে জন্মস্থানে চলে যেতে, প্রতিদিন সে যে মোর স্বপ্নে আসে। শৈশবের কথা মনে পড়ে আজ খুবই, সেই স্মৃতি মনে বারে বারে ফিরে আসে। হইচই করে ঘুরে বেড়াতাম মোরা আঁকা বাঁকা হালট আর গোপাট দিয়ে। বানের জলে ভরে যেত বাড়ির আঙিনা, মাঠ, পুকুর, খালবিল, নালা থই থই জলে। প্লাবন জানি এক সর্বনাশী, তবুও সে যে মোদের প্রমোদের মাসে। শিশুরা তাই আনন্দে মাতিয়া ওঠে, জলে ঝাঁপ দিয়ে কত আনন্দে হয় খুশি। ডিঙি নৌকা নিয়ে শাপলা শালুক কুড়াতে, ধানের খেতে রাতে মাছ শিকার করে। ঘুন্টি নৌকা দিয়ে কুটুম বাড়িতে যেতে, ভাটিয়ালি গান গাহিত মাঝি আপন সুরে। ভরা বর্ষায় সারি গান গাইয়া গাইয়া নদীতে নৌকা বাইছে মোহিত সবাই। বংশীওয়ালা তরিতে বসে দূরে চেয়ে আপন মনে সে মুরলি বাজায়। অগ্রায়ণ মাসে তাড়ি দিয়ে নতুন ধানের পিঠা খাওয়া। সন্ধ্যাবেলায় খেলা শেষে মাঠে খড়ের আগুনে সবাই আলু পোড়ায়। শীত মৌসুমে সকালবেলায় উঠানে বসতাম একটু সোনালি রোদের মাঝে। স্বজনদের সাথে শহরে যেতাম সবাই, কত আনন্দ ছিল সিনেমা দেখার মাঝে। ফেরিওয়ালার ডাক, রিকশার টুং টাং শব্দ, গাড়ির হর্ন, আরও কত কিছু মনে পড়ে। সে শৈশব আর আসবে না ফিরে কখনো, স্মরণীয় হয়ে থাকবে স্মৃতির পাতা জুড়ে। ছোট্ট মনা নাহিয়ান। আমার আছে এক ছোট্ট মনা, ছোট ছোট কথা তার অবিরত বলে বলে বেড়ায়, সেটা বোঝা বিষম দায়। নিত্য সে যে ব্যস্ত থাকে এদিক সেদিক ঘুরতে, একটুও তার নেই যে সময় বসে বিশ্রাম করবে। কার্টুন দেখতে সে ভালোবাসে, আছে তার পছন্দের কার্টুন, বাবা, ব্ল্যাক শিপ আর উইলস অন দ্য বাস, আরও কত কিছু নতুন। জীবজন্তু সে যে পছন্দ করে, দেখালে নামটি বলে দেয়। অনেক জন্তু চিনতে পেরে গলায় ডাকটি করে শোনায়। বয়স এখন তার বছর 1.5। নানান ভঙ্গিতে কথা বলে, মাম্মাম আর বাবা, নান্নান আর নানা। মিষ্টি গলায় ডাকে সে দাদা আর মামা। যখন সময় পায় সে তখন ফেস টাইমে কথা বলে, মুখের নানান ভঙ্গি করে, তার নিজের ভাষা বুঝিয়ে বলে। বাড়িতে তার আছে র্যাবিট, মলি বলে ডাকে তাকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাকে সে খাবার দিতে থাকে। প্রজন্মের প্রজন্ম নাহিয়ান মোদের, অতি আদরের প্রিয় ভাইয়া। আমার সোনার ছোট্ট মনা, তার নানা ডাকে যায় বুক ভরিয়া। মায়ের হিয়া। আমার মায়ের কোমল হিয়া মোর হৃদয় স্পর্শ করে। পর্বত সম মায়ের আদরে জীবন স্বর্গ সুখে ভরে। দুঃখ প্রকাশ করে না কখনো, যতই কষ্ট পায়। সর্বসময় সে খোলা মেলা, যেন নিখিল পর্বত ছায়। মমতাময়ী মা যে আমার,
কষ্ট পেয়েছে কত। সারাটি জীবন বুঝতে দেয়নি তার তিলেক পরিমাণ যত। ভালোবাসার ভাণ্ডার ছিল তারই হিয়ার মাঝে, নাইকো কমতি এক বিন্দুও সারাটি দিনের মাঝে। সারাটি জীবন মায়ের আদর বহিছে নিরবধি, আদর করে মা যে আমায় দুমুঠি ভাত দিত মুখে তুলি। সৃষ্টিকর্তার কাছে যেমন আত্মপর নাই, আমার মায়ের কোমল হিয়াও অনুরূপ তাই। রাত পোহালে মা যে আমার ব্যস্ত অন্ন যোগানোর তরে, বিনিদ্র রাত অপেক্ষায় সে কখন আমি ফিরব ঘরে। জন্মাবধি মায়ের সাথে কাটছিল মোর এই জীবন, আমি ছাড়া রহিত না মা, যেমন জগৎ ছাড়া কিরণ। ঘুরে ফিরে মায়ের কাছে থাকতাম যখন বসে, তাঁরই কোলে মাথা রেখে হাত বুলিয়ে দিত সে। মা হারানোর আকুল শোক সদাই মনে জাগে, হৃদয় কাঁপে তারই স্মৃতি মম হিয়ার মাঝে। করজোড়ে করি প্রার্থনা এই নিখিল পিতার কাছে, মা যে আমার স্বর্গপরি, যেন বাস করে স্বর্গ মাঝে। সমুদ্র সৈকত। সাগর পানে নয়ন আমার, ঢেউয়ের জল তরঙ্গে, সবাই মেতে উঠছে খেলায় বালুকাময় সৈকতে কত রঙ্গে। বালি দিয়ে তৈরি করা ঘর, দুর্গ, পাহাড়, সাধের গড়া ভাসিয়ে দেয় সাগরের ভাটা জোয়ার। যতই তাকাই সাগর পানে, উদাস করে মন খানি। হাজারো লোকের পদচারণায় মুখরিত হয় দীর্ঘ বেলাভূমি। ঢেউয়ের মাঝে সাঁতার কাটি, ঝাঁপিয়ে পড়ি লোনা জলে। ঢেউয়ের পরে ঢেউ আসে যায়, মুখখানি মোর যায় লুকিয়ে। মাঝিরা ধরেছে হাল নীল দরিয়ার জলে, এই সমুদ্র উপকূলে কত জনার জীবন জীবিকা চলে। এক ঝাঁক গাংচিল চিক চিক ডেকে উড়ে বেড়ায় আপন মনে, ডানা দুটি মেলে ঝাঁপ দিয়ে পড়ে সমুদ্রে মাছ শিকারের সন্ধানে। প্রভাত সূর্য উঠছে জেগে, তারই আভা নীল সমুদ্র জলে। দিবাশেষে আবার রক্তিম আভায় অন্তিম হয়ে যায় সাগর কূলে। জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ ঝিলিক দিচ্ছে নীল সাগর জলে। লোনা বালুচরে হাঁটে খালি পায়ে, ঝিনুক বেঁধে দেয় প্রিয়জনের আঁচলে। ঢেউয়ের সটসর শব্দের মাঝে আছে কত ভালোবাসা অফুরন্ত। সারাদিন সে যে থাকে কত ক্লান্ত, তীরে বসে তাকালে মন হয় শান্ত। ছোট্ট খুকি নাদিয়া। ছোট্ট খুকি নাদিয়া তার নাম, আদর করে তারে নাদান বলে ডাকি। লেখাপড়া শেষে
এখন সে ডাক্তারি করে। কখন সে হয়েছে বড় একটু বুঝতে পারিনি। সে যে আমার অতি আদরের নয়ন তারামণি। হেসে খেলে দিন কাটাতো ঘরের কোণে। আমি শুধু বসে থাকতাম তারই দিকে চেয়ে। কাজের শেষে বাড়ি ফিরে এলে বলতো, জড়িয়ে ধরে সে, এলে কেন এত দেরিতে? আজ আমার সেই ছোট্ট খুকির বিয়ে। সানাই বাজে স্বজন ভরা ঘরে। খুকি যে আজ যাচ্ছে শ্বশুর বাড়ি, সেই আনন্দে মোর নয়নে জল ভরে। আঁখি জল মুছে খুকি যাও গো শ্বশুর বাড়ি। আপন ভেবে গড়ে নাও নিজ সংসার। দেখবে সব সমস্যার হবে সমাধান। আনন্দে উঠবে ভরে জীবন সবার। অতিথিরা এসেছে আজ বিয়ের অনুষ্ঠানে। সবাই মিলিত হয়েছে বসে কান্ট্রি ক্লাবে। দূরত্ব মেনে বসেছে সবাই, যে যার নিজ বাবলে। সরকারি নিয়ম মানতে হচ্ছে কোভিড-19 প্রভাবে। রক্তের বাঁধন ছেড়ে চলে যাচ্ছে অন্য সংসারে। মা বাবা ভাই বোন সবাই হতাশ হয়ে কাঁদে। যে তোমার জীবনের সুখ দুঃখের সাথী হবে, তারই আস্থাভাজন হয়ে থেকো, তবেই চিরসুখী হবে। শোবার ঘরে ঢুকে দেখি চারিদিকে যেন শূন্য। হাহাকারে ভরা হৃদয়ে কেবলই তারই শূন্যতায় পূর্ণ। যেদিকে তাকাই সেদিকেই তারই প্রতিচ্ছবি। তারই মায়ায় মন উদাস হয়েছে। ফাঁকা লাগে আজ সবই। বেলা শেষে যখন একা নীরবে বসে, দু চোখ আমার জলে ভরে আসে, তখন ভাবি আমার নাদান গেছে চলে। মোর অবাক নয়নে কেবল তারই মুখটি ভাসে। প্রেম পিয়াসী। ওগো সই, যেও না ফেলে একলা মোরে ওই নন্দন গায়ে। দুজন মিলে থাকমো মোরা চন্দনের ও কুটিরে। খোঁপার বেনির ভাঁজে ভাঁজে পরিয়ে দিব বেলির মালা। তোমার কেশের সুবাসে তাই ভরবে আমার হৃদয়শালা। তোমায় আমি সাজিয়ে দিব সাদা শাড়িতে, নকশি কাঁথার রঙিন ফুলে। বাগিচায় বসে মোরা ছড়িয়ে দিব পা দুখানি। হেসে খেলে কাটিয়ে দিব দিন রজনী। আলতা পরিয়ে দিব তোমার নূপুর পায়ে। হাঁটব মোরা আঁকা বাঁকা মিঠু পথে গায়ে। সখীরা ঘুঙুর পরে যাবে মোদের সাথে। মধুর বলে বাজনা বাজবে মোর হিয়াতে। নূপুর পরে নাচবে ময়ূর গাঁয়ের কুঞ্জবনে। নিত্যার নূপুর বাঁধিয়া লইব মোর দুটি চরণে। হরিণীর ছন্দে হৃদয় নাচবে তালে তালে। খোলা হাওয়ায় দুলব মোরা মাখব আলো গায়ে। তালে তালে নাচব মোরা মাতিয়ে দিব ভুবনটারে। দুলোকে ভুলোকে বাজবে বাজনা তোমার মধুর প্রেম পিয়াসে। তুমি মোর প্রেম পিয়াসী, আমায় না যাইও ছেড়ে। রাখব তোমায় যতন করে আমার মনের পিঞ্জেরে।
মোর মাথিওরা। ওই যে মোর মাথিওরা, সেথায় মন যেতে চায়। আঁকা বাঁকা মিঠো পথ গাঁয়ের ভিতরে যায়। বহুদিন হয়নি হাঁটা মোর গাঁয়ের মিঠো পথে। স্মৃতি তার বহন করে মমচিত্ত পটে। দিগন্ত জোড়া সোনালি আঁশের চাষে নিজেকে পাই না খুঁজে সবুজ ধানের মাঝে। সরিষার ফুলে হলুদ রঙে প্রস্ফুটিত শস্যের মাঠে চন্দ্রকিরণে বিকশিত হয় মূলা ফুলের ক্ষেতে। সবুজ বৃক্ষ সার বেঁধে আছে রাস্তার দুপাশে। তৃণলতায় ঘিরে রয়েছে খালি বাড়ির চারপাশে। সবুজ ঘাসে ঘেরাও আছে গাঁয়ের চারণ ভূমি। কচুরি পানায় ভরপুর হয় বদ্ধ জলাভূমি। দিগন্ত জোড়া খোলা মাঠে সবুজের মোহমায়া। বটগাছ মেলিয়া দিয়েছে তার ছত্র ছায়া। কিষান পথিক প্রখর রৌদ্রে পোড়ায় আশ্রয় নিয়েছে তারা বটের মাওয়া ছায়ায়। বৃক্ষ ভরা রাশি রাশি শিমুলের ফুল ফোটায়। গগনে উড়ায় মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ায়। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন শিখর চূড়ায় মিলেমিশে জড়ায়ে আছে বাড়ির আঙিনায়। বাঁশের ঝোপে বকের ছানা করেছে বসবাস। নীড় বাঁধছে চড়ুই পাখি ঘরের কোণঠাসায়। দিঘির জলে পদ্মফুল পাতার উপর ব্যাঙের বাস। পুকুর জলে বাড়িওয়ালা করেছে মাছের চাষ। বাছুর বেঁধে মাসিমা বসেছে গোস্তনে দুধ দোহাতে। গোয়াল থেকে গরু নিয়ে এলো গৃহস্থ গোঠে চড়াতে। রাখাল ছেলে বাজায় বাঁশি গাছতলাতে বসে। দল বেঁধে গাঁয়ের লোকেরা মাছ ধরে খালে বিলে এসে। গ্রাম থেকে আজ বহু দূরে করছি যে বসবাস। ভাবছি আমি কোথায় ছিল মোর আদিবাস। কবে যাব হাঁটতে মোর গাঁয়ের মেঠো পথে। নিজেকে আবার ফিরে পাব সোনালি দিনের সাথে। তুমি মোর স্বপ্নে ভরা নয়ন তারা। দুলোকে বাজে তোমায় সারা। তুমি যে স্বপ্ন টুটা কানি গাঙের তীর হারা। তবুও হৃদয়ে তোমায় নিয়ে স্বপ্নে ভরা। ছেলেবেলায় তোমার মাঠে করেছি খেলাধুলা। সারা বেলা কাটিয়ে দিয়ে ফিরেছি সন্ধ্যাবেলা। বাটা বাজার ইগদা বাজার ঐতিহ্যের হাট। কানিগাং আর নদাই খাল বহুরূপী পাট। পেটুয়া লাউড়ি দুদিকে দুই হাওর। বর্ষায় জলে থই থই করে নৌকায় করে ভর। তোমার মাটির গন্ধ ছড়ায়ে আছে মোর অঙ্গে। তুমি চিরকাল জড়ায়ে থাকবে মম অন্তরঙ্গে। তোমায় নিয়ে সারাক্ষণ করে গর্ব মোরা। তুমি রূপের রানী মোদের রূপসী মাথিওরা। নিরুদ্দেশ। এই বিশ্ব ললাটে এসেছিলে তুমি ভুবন দেখাতে মোরে। তোমায় যে আমি রাখতে পারিনি মোর এই করুণ জীবনে ধরে। চিরতরে তুমি চলে গেছো নিরুদ্দেশে। এই ত্রিভুবনে একা ফেলে মোরে। সারাটি জীবন কাটিয়ে দিলাম এই জীবন যুদ্ধে। একটি সুবর্ণ জীবনের উদ্দেশ্যে তোমারই আশীর্বাদে। কত কিছু মোর এসেছিল এই ভালে।
ছিল করিতে শেষ, পারিনি করিতে সেসব কাজের ভ্রমহীন অবশেষ। জীবন হলো এমন, নাই তার অন্তিম, এত কিছু করেও মোরা পাই নাই অসীম। তবুও মোরা পারিনি ছাড়তে তার পিছু অন্বেষণ। মোদের জীবনে আসে যখন শেষ নিঃশ্বাসের ক্ষণ। কেনই বা এসেছিলাম এই ধরণীতে স্বল্প সময়ের নির্বাসে? নিমেষে সব কিছু ছেড়ে যেতে হবে নিয়তির ডাকে শেষে। তবুও মোরা সব জেনে শুনে করি শুধু লোভ লালসা। বিসর্জন করিতে পারিনি মোরা জীবনের যত আশা। পর্বত সমপ্রজ্ঞা অর্জন আজ শুধু জীবনের সম্বল। অনেক সময় বিলিয়ে দিয়েছি মোরা অজ্ঞাত অদৃশ্য জীবন চঞ্চল। যাহা করি মোরা স্মৃতি রেখে যাই, সঠিক কাজ যেন করে পাই ঠাঁই। প্রজন্মের প্রজন্মরা যেন তারে খুঁজে পায়, এরই মাঝে রইবে তার প্রকৃত পরিচয়। কিছু কাজ মোদের করে যেতে হবে সেই অন্তর্যামীর কাছে। পরকালের বিচার দিনে তবেই একটু রেহাই আছে। পৃথিবী যাপন যে আসল নয় মোদের পরিচয়। সব শেষে সবার গন্তব্য যে কবরস্থানেই হয়। স্বপ্ন মোদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে সুন্দর এ পৃথিবী ছেড়ে, তাই নিরুদ্দেশে যেতে হবে। জাগো সিলেট, জাগো মোর সিলেটবাসী, হতে দেব না তোমার সর্বনাশী। যেথায় বহিছে সুরমা ও কুশিয়ারা, সেথায় মানুষ কখনো হবে না সর্বহারা। প্রকৃতির লাবণ্যে ভরা তোমার মাধুর্য, নদী ঝর্ণা পাহাড় টিলা অপরূপ সাজুজ্য। নীল আকাশের নিচে দিগন্ত জোড়া সবুজ চা বাগান। রূপের রানী সিলেটকে করেছে অপরূপ মায়াবী আভায় অম্লান। খনি সম্পদে ভরপুর তোমার অপরূপ এই লীলাভূমি। গ্যাস তেল পাথর ও চুনা পাথরে আমরা কত অমূল্য সম্পদে ধনী। সিলেট বিভাগের শিল্প প্রতিষ্ঠান, সার, সিমেন্ট, পেপার মিলস, বিদ্যুৎ, ব্রিকফিল্ড ও সিরামিক কারখানা, গড়ে উঠেছে নানা দেশীয় আধুনিক ফিল্ড। সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে তোমার উপরে। আরবের মাটির মিল আছে জানি সিলেটের মাটিতে। শাহজালাল, শাহপরান সহ ৩৬০ আউলিয়ার মাজার। তোমার এই পুণ্যভূমিতে ইতিহাস লেখা হবে হাজার হাজার। মায়ের কাছে শুনতাম শুধু নাগরী ভাষা ছিল তোমার, বিলুপ্ত এখন পাই না খুঁজে। এই হলো মোদের সর্ববিনাশ। চিন্তা করার কিছু যে নাই, মাতের লগে মিল আছে। একে অন্যে বুঝতাম পারি আমরা যে হক্কল সিলেটি। প্রবাসেতে বাস করে তোমার অনেক লোকজনা। লন্ডন, আমেরিকা, সারা পৃথিবী জুড়ে তোমার যত সিলেটি সোনা। রেমিটেন্স পাঠিয়ে দেয় দেশে, অর্থনীতি করে শক্তিশালী। আত্মীয় স্বজন ভাই পরিজন হয় যে বিত্তশালী। বিশ্বে পরিচয় তোমার দুটি পাতা একটি কুঁড়ির দেশ। নামটি তোমার সিলেট হয়েছে ঐতিহ্যের নাইকো শেষ। তোমার ঐতিহ্য রসরঙ্গের কথা, রূপে তুমি যে অসীম। সুরমা নদীর উপরে রয়েছে লৌহ নির্মিত
সে তো কিন। সিলেট শহরের প্রবেশদ্বার, চাঁদনি ঘাটের সিঁড়ি, আলী আমজাদের ঘড়ি আর জিতু মিয়ার বাড়ি, বঙ্কুবাবুর দাড়ি, এসব স্মৃতিচিহ্ন প্রবাদ ছড়া। যতই বলি ফুরাবে না শেষ স্মৃতির দরজা নাড়া। বিভক্ত আছো তুমি 4টি জেলায়, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জে। তবুও মোদের একতা এতই, সিলেট মোদের এক বিন্দু প্রাণ যে। প্রবাসীর আর্তনাদ। স্বদেশ ছেড়ে অন্য দেশে হয়েছে অধিবাসী। অর্থের তাগিদে এরা উদাত্ত এক অভিবাসী। ওই বিদেশে এদের ডাকে বিদেশি, নিজ জন্মভূমিতে বলে এরা নাকি প্রবাসী। স্বপ্ন দেখেছিল সংসারের দারিদ্র্য বিমোচনে, নিজ দেশ ফেলে চোখে জল ঝরে নির্জনে। প্রবাসীর অক্লান্ত পরিশ্রমের রক্ত ঝরা ঘামে দেশের অর্থনীতিতে বিজয় মুকুট আনে। বিদেশে দিয়েছে যৌবন, শক্তি ও প্রাণ, জাতি ও সংসার করেছে অফুরান ধনবান। এরাই জাতির মুকুটবিহীন অমূল্য রতন, তাদের কষ্টে অশ্রু ঝরা দুনয়ন। প্রবাসী হয়ে নিজেকে করেছে মহীয়ান, দেশ ও জাতিকে করেছে অর্থের মুক্তিদান। বিদেশের মাটিতে জীবন করে বিসর্জন, নিজ সুখ ভুলে করেছে সম্পদ অর্জন। প্রবাসীর দেহ হয়ে আছে এক মরু প্রান্তর, শুকনো হয়ে আছে সব শিশির সজল। দেশহারা দুঃখে ভরা তাদের অন্তর, অর্থের উল্লাসে জাতির চোখে ঝলমল। আধুনিক যুগে প্রিয়জন খবর নেয় ফোনে, মুখে কৃত্রিম হাসি, দুঃখে ভরা বিরল মনে। প্রবাস জীবনে শূন্যতা প্রতিদিনই আসে, অতীতের নিবিড় স্মৃতি শুধু চোখে ভাসে। সদা মন চায় ছুটে যেতে মাতৃভূমিতে, বিরহের ব্যথা লাগে মনে তার স্মৃতিতে। স্বজনের বিমোচন আচরণের প্রেক্ষিতে সর্বদাই উন্মুক্ত নিজের জন্মভূমিতে। প্রবাসে আছে কত সুখ জানে শুধু তারা, বাহিরে সুখের লেপন, অন্তরে কষ্ট ভরা। স্বজনের অন্তিম কালে হয় না শেষ দেখা, সমাধি দিতে পারেনি এটাই তার ভাগ্য লেখা। যুগান্তর ধরে জীবন কাটাচ্ছে পরবাসে, এখনো আপন করে নিতে পারছে না প্রবাসে। ভিন দেশে ভাবে সদা তুমি এক পরদেশী, আর চোখে দেখে এখনো মোদের পরশে। স্বদেশের কল্যাণে প্রবাসে অগণিত সংগঠন, লিপ্ত সবাই ব্যস্ত দয়াশীল সমাজ গঠন। প্রবাসের প্রতিরক্ষা নিতান্তই প্রয়োজন, প্রণোদনের অভাব আছে ঐক্যবদ্ধ প্রবাসী সমাজ গড়ার সংযোজন। ধনী হতে যারা ভালোবেসেছিল বিশ্বপথ, সদাই হারিয়েছে তারা আপন জগৎ। সোনার হরিণ ধরিতে পারিল না তারা,
সবাই আজ মাতৃস্নেহ গৃহহারা। প্রবাসীর গৌরবে উঠছে দেশের পতাকা বিশ্বব্যাপী। দেশের গান গাইছে তাদের রক্ত ঝরা দেহরূপী। জাতির কল্যাণে জলপ্রবাহের মতো করছে ছল ছল। বিদেশের বক্ষে জাতিকে করছে তারাই উজ্জ্বল। রক্তে রঞ্জিত স্বাধীনতা। ৭১-এর ২৫শে মার্চ নিদ্রামগ্ন সেই নিঝুম রাতে নিরস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ে বর্বর পাক সেনা মেশিন গান হাতে। শুরু হলো অবিরাম হত্যা লীলা। মুছে ফেলতে চায় বাঙালির অভিভাবক। বুলেটের সামনে রেহাই পেল না কেউ, বুদ্ধিজীবী সহ যত শ্রমিক কৃষক। বাংলার আনাচে কানাচে রক্তের বন্যা। ভেসে বেড়াচ্ছিল শুধু মানুষের লাশ। শিয়াল, কুকুর, শকুন তা টেনে নিয়ে খায়। বাংলা কাঁদে আর্তনাদে দিশাহারা মানুষের দীর্ঘশ্বাস। রাজাকার আল বদর ও আল শামসদের সাহায্যে মুক্তিযোদ্ধাদের ঘর বাড়ি করল পুড়িয়ে ছারখার। স্বাধীনতার পক্ষে থাকা যত নিরীহ জনগণ চরম অত্যাচার ও ত্রাসের হল শিকার। উদ্বাস্তু হয়ে গেল দেশের মানুষ। থাকলো পাশের দেশে শরণার্থী হয়ে। পাক সেনা করল জনগণের সম্পত্তি লুটপাট। খুন ও ধর্ষণে লিপ্ত থাকল সহযোগী দোসর লয়ে। গাভী ঘাস খায় পূর্ব বাংলায়, আর দুধ খায় পশ্চিম পাকিস্তানে। পশ্চিমাদের এইরূপ শাসন শোষণে সঞ্চিত আক্রোশ জাগে বিদ্রোহী মনে। নির্যাতন নিপীড়ন ক্রমে সইতে সইতে বাঙালি পৌঁছেছিল অসহ্যের সীমায়। মুক্তিবাহিনী ঝাঁপিয়ে পড়ে প্রতিরোধ যুদ্ধে, লড়াই করতে পাক বাহিনীর বিরুদ্ধে। ৭ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ শুনে আবার চেতনা পেল বাঙালির মনে। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে প্রস্তুত থাকো। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দিব। এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। তাঁরই ভাষণে স্পষ্ট হয়ে ওঠে স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার সর্বদিক নির্দেশনা। ৯ মাস রক্ত ঝরা যুদ্ধের পর ঐতিহাসিক রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করল পাক সেনা। মিত্রবাহিনীর সহযোগিতায় পরাজয়ের ক্ষণে ১৬ই ডিসেম্বরে হলো চূড়ান্ত বিজয়। লাল সবুজের পতাকা উড়ল আকাশে। বাঙালির ভাগ্যে এলো জয়ের নিশানা। জয় বাংলা ধ্বনিত হয় বিজয়ের উল্লাসে। রণাঙ্গনে কত মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। আতুর অক্ষম হয়ে আছেন আরও কতজন। স্বামী, সন্তান, স্বজন হারা হয়েছেন অনেকে। ৩০ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত স্বাধীনতা। যাদের আত্মত্যাগে আজ আমরা স্বাধীন, তাদের মোরা গর্ব করে স্মরণ করি। ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবসে পরাধীনতার আগল ভেঙে মুক্তি পেল বাঙালি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আজ বিশ্বভাষার মুক্তির কাণ্ডারি।
রক্তঝরা বাংলার রাজপথ হয়েছে বিশ্বভাষার মুক্তির শপথ। মাতৃভূমি একটি প্রস্ফুটিত ফুল, তার বিকশিত সুবাস মাতৃভাষার মূল। মাতৃভাষা মানুষের বিনি সুতার মালা, হৃদয়ের ভালোবাসার রূপায়িত শালা। মাতৃভাষা মায়ের মতন, যতন করে রাখো এ আত্মার বন্ধন। কখনো বা দিও না করিতে তার পতন। ভাষা জাতির মণি মুক্তা রতন। রক্ত দিয়ে রেখেছে যারা ভাষার অধিকার, তারাই জাতির বীর পুরুষ, দেশের অহংকার। তাদের ক্রান্তি লগ্নে জীবন করে বিসর্জন, পৃথিবীর বহু ভাষা পেয়েছে সম্মান অর্জন। বাংলা ভাষার জন্য যারা দিয়েছে তাদের প্রাণ, শহীদ হয়েছে তারা স্মৃতিতে অম্লান। শহীদ মিনার গড়ে উঠেছে তাদের স্মরণে, প্রভাত ফেরিতে পুষ্পে পুষ্পে ভরে ওঠে শহীদ স্মৃতিচারণে। মায়ের ভাষা দেশের ভাষা, বাংলা ভাষার বদলে উর্দু হবে রাষ্ট্রভাষা, জিন্না সাহেব বলে। শাসক গোষ্ঠীর নিষেধাজ্ঞা ভঙ্গ করে সাথে সাথে প্রতিবাদ মিছিলে ছাত্র জনতা ঢাকার রাজপথে। রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, সবার প্রাণে বাজে একই সুরে সানাই। রক্ষা করতে বাংলা মায়ের মুখের বুলি, খেলো কতজন পাক পুলিশের বুলেট এবং গুলি। 8ই ফাল্গুন 1358 বাংলা সনে পাক পুলিশ গুলি ছোঁড়ে ভাষা আন্দোলনে। রফিক, জব্বার, বরকত, সালাম আরো বহুজন উৎসর্গ করিল প্রাণ রাখিতে বাংলা মান। 8ই ফাগুন স্বদেশ প্রেমের উদাত্ত অনু, 21শে ফেব্রুয়ারি নিখিল বিশ্ব ভাষার পরমাণু। ইউনেস্কো স্বীকৃতি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ব ভাষার অনুপ্রেরণার স্বপ্ন বিলাস। 21শে ফেব্রুয়ারি 1952 সাল, শ্রদ্ধার সাথে স্মরণ করি চিরকাল।